বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেন আছেন ফ্রেন্ডস? আশা করি বেগুম ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আই চেষ্টা করি ডেলি উগ্র ভিডিও অনার দিবলা, কিন্তু গত হালিয়া ফুরু আই সময় না পাই বেশি জামিলার জরিয়া। সো আজিয়া অনারাল্লা আসি দে আই গত দুদিন আগে ভিডিও বানাইলাম জিবা ঠান্ডা লইরে। এখন ঠান্ডা ফরের মোটামুটি গুড়া ফাইন্দাল্লাতে যারা বয়স্ক মানুষ আছে তারাল্লা বেশি এখন সেফটি থাকিবা জরুরি। আর খ্যাং খ্যাং করলে সেফটি থাকা যাইব। গুড়া ফাইন্দের ক্ষেত্রে কি করা ফুরিব, বুড়া মানুষের ক্ষেত্রে কি করা ফুরিব অনারা জানা দিই গত ভিডিওর মাঝে। আজ একবার দাবাই দেখা দিও, দাবাইও প্রাকৃতিক অনারা ডাক্তার দোয়ানো মাছ এখন ফার্মেসি দোয়ানো মাছ পাইবা। তাছাড়া অনারা দাবাইবে ঘরত বানাই হাই ফেরিবা। হইবা যে শরীফ ভাই ডাক্তার দোয়ানত ফাইব দাবাইবে ঘরত কেনে বানাই হাইম অনারা দেখা দিই। আই জাতরিলা হাসানির আদে এজমা বিয়ারামর দাবাই ব্যবহার করছি এর ভিতরে, কিন্তু এই দাবাইও বেশি বালা ভাই। হাসানির যত ধরনের দাবাই আছে এর ভিতর তুন ইবা যেদুর হাজ করে আজ জানা মতো অন্য হনো ওষুধে এদুর হাস নকরি। তবে মানুষের গিয়ালয়ের হদিন বেশ কম আছে। হন হন মানুষের হয়তো ইবাই হাস নগরিত পারে, অন্য উগাই হাস করিতে পারে, কিন্তু আর ক্ষেত্রে আই ইবালয়ের বেশি বালা ভাই আতো ন। আর ঘরের ওয়াইফ হতুন আর তো গরম থাকছিল ফ্যান চালাইতে চালাইতে কেন আদত হয়ে গিয়েছে। ঠান্ডা ফুললি এখন সম্বল যা ফাইলিও ফ্যান সাইজা রাখি দিয়ে পড়ে ফ্যানের বাঁচিব নফুলিল ঘুম নই কেন আদত হয়ে গিয়ে তেন লাগে ফ্যান ওসারি দিরেকে রাতিয়া কলা হাইয়ে বা দে কলা হাই শীত ফরের ফ্যান ওসারি দিরেকে তারপরে এন্ডিলাম মাঝে কিউ গিয়ে ঠান্ডা লাগিয়ে দিয়া নাম মাঝে আই গরুয়া ওষুধ জিন আতো আছে ই নাহা সদিন গ্যাস বেশি তেজ বেশি এন্ডিলা বেশি তিতা বেশি হাইতন ডাক্তার ওষুধ বিভিন্ন ধরনের সিরাপ ট্যাবলেট সকল আনি দিয়ে হন জিনিস লইরে হাঁস নতামি। পরবর্তী আর আয়ুর্বেদ ওষুধের মাঝে বাসক পাতার সুনাম আছে। বাসক পাতা আর আতো পাউডারও আছে। আই অলরেডি বালোহালির দোয়া গুড়া ফুয়া ইতারা নাই দাবাইবা দিয়ে আল্লাহ রহমতা আল্লাহ ভালোও গইছে। ইতারা ডাক্তারি বোর্ডিলে আলাজ করছে, কিন্তু গম নম হারাতত আল্লাহ হারাত গম করে ফুয়া ধনু আল্লাহ রহম ভালোই। আমি বেশি খুশি যে আর সর্বনিম্ন যত সড় আলাস লই আল্লাহ যে গরু গিরে বালা গাই ইয়ান তাই বেশি খুশি। আর টিয়া পয়সা খুশি ন মানুষ যে বালাওর আল্লাহ বালা গরের আল্লাহ গম গরের ইয়ান তো বেশি খুশি যে আর সকাশীল জিয়া নাই মানুষের সেবা করছুম। শুধু একদিকে ন চারিদিকে জিন্তু ফারি হতাইয়ে ফারি টিয়া পয়সা তো আর সেবা করে হইছুম দূর উপযুক্ত ন মই মানুষের অনেক কিছু দাহাই দি ফারি বল দি ফারি রদ দি ফারি মানুষের সেবা করিবার সোঁড়া থাকলে আর কান হেবে কি হোফ আশা ইয়ান কিন্তু আল্লাহ আরে ফুরন করার। আজ যে ওষুধ দি বালার রিসার্চ করি দিবা দে ওষুধ নিলে আল্লাহ রুগীরে গম করার ইয়ান হল আর মেইন মানে দুনিয়ার মাঝে আর পাওয়া মানে আয় আর কিছু নচাই যে আয় আলাজ করি রুগী গমত দিয়ে আল্লাহ যথেষ্ট খুশির ব্যাপার। সো অনার হইতে বাসক ফাতা এবার হইল দে করিডিও কফ বলি হ ডাক্তারি ভাষার মাঝে এবার নাম হইল দে করিডিও কফ। বাংলা মাঝেও লেখা আছে, আবার ইংলিশের মাঝে অনারা করিডিও কফ লেখা আছে। আর হবুহু বাসক ফাতা ফুল সহ অনারা এটা মার্কা দেখিবেন। খনিকা গুড়া ওয়াইন অথবা বুড়া মানুষের তুন এনলা হাঁস লাগি গিয়ে হাঁস সরাই না পারেন অথবা কন্টিনিউ হাঁসাত আছে এনডিলা মানুষ বলি অনরা আজ সাজেস্ট করছুম এই সিরাপ পহা পাইবেন। এই করিডি কফ এই সিরাপ পহা পাইবেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইবেন। এখন হইলে সিরাপ হিবা গুড়া ফাইন্দরও খন্ডিলা হাবা ফুরিব, বুড়া মানুষেরও খন্ডিলা হাবা ফুরিব। ক্ষেত্রে অনেক জাতো সিরাপ লইবেন তার তোমার সরা লইবেন কেলাং হইলে এই হন বয়সেরও খন্ডিলা হাবা ফুরিব ই নাতের দু জানা নাই। আর যদি জানতে চাই কতন সময় লাগবে তাহলে ওনারা জাতুন সিরাপ লইবেন তাতুন ফুসাল লইরও লইবেন কিন্তু সিরাপ হিবা হাতা হইবেন করিডি কফ কত সিরাপ হাঁসের সিরাপ হিবা কত মানে হাঁস সিরাপ হাঁসের সিরাপ হিরিয়া। তো এন্ডিলা করে লইবেন লইবা দে ওনারা কি পরিমাণ হা পরিমাণ ডাক্তার তো ফুসাল লইবেন অথবা জাতীয় ওষুধ কিনবা তাতো ফুসাল লইবেন। এবার মাঝে হর ধরনের গিয়া দিয়ে রে 1 2 3 4 5 6 আইটেম দিয়ে রইলে সিরাপ হিবা তৈরি এর বোতল রইলে বাসক ফাতা হইলে মেন জিনিস বলে মনে করি আমি। এখন হদ্দে গরম মাঝে খেঙ্গুরি ওষুধ তৈরি করি বানান হইলে আরে আর মা তারা গুড়া থাইতে আর তো যদি হাঁস লাগে আশেপাশে বাসক গাছ ইনার বাসক গাছ এড়ে আর দেশত আছে এড়িও ফাজা বাসক ফাতারে লই হালকা করে গরম দিয়ে রে হালকা করে নরম বেলা গরম দেওয়া হালকা করে গরম দি এবার খসড়ি রস গালিও রাহা পাইতো তাহলে হাঁসল্লা বেশ বালা রেজাল্ট পাইতাম। এন্ডিলা ওনারা আশেপাশে যদি বাসক গাছ আছে দিলে ফাতা গুঙ্গুরি চাইলেন বাসক ফাতা ওনারা বুড়াবুড়ি বেশি চিনিব আগে তা কেলাই তারা আগের ডাক্তার হইলে গাছগুলো চালাই তারা। সো বাসক পাতা ওনারা বাসক পাতারা নিলা হল পাতারা লই অবশ্যই রস কাঙ্গুরি হা ফুরিব আনার নির্ধারণ আই দি ফাইছুম বুড়া মানুষের এখন সিস্টেম হাবাই বা বুড়া মানুষের এখন সিস্টেম হাবাই আনাই আনার হই
যদি গুড়া হইন্দে হাঁসের দইলে এক্ষেত্রে বার্ষক ফাতার রস আনারা 4 চামিলে 1 চামিচ করে হাওয়াইবা 3 বছর 2.5 বছর হইতে নিচের ফইন ধরে অবশ্যই 6 মাসের নিচের ফইন ধরে ওষুধ বা হাবানো যাইব অন্য ওষুধ খাওয়া হলেও ডাক্তারলে মশারাগুলি 6 মাস হইতে 2.5 বছর পর্যন্ত ওনারা 4 চামিলে 1 চামিচ করে পিয়াল একটা বেনের টাইম 2 টাইম খাওয়াইতে পারো 2.5 বছর হইতে 7 বছর পর্যন্ত ওনারা 4 চামিলের 2 চামিচ করে বেনের টাইম বিয়াল একটা খাওয়াইতে পারো 7 বছর অথবা 8 বছরের ওর হইতে ধরিয়ে 18 বছর পর্যন্ত পয়েন্ট ধরে ওনারা সালানো চামিলে 1 চামিচ করে রস বিয়াল একটা বেনের টাইম খাওয়াইতে পারো যদি প্রাপ্তবয়স্ক হয়ে দইলে বিয়াতা মানুষের দইলে অথবা 10-20 বছরের ওর হইতে ধরিয়ে 70-80 বছর পর্যন্ত মানুষের ওনারা বেন্না 2 চামিচ সালানো চামিলে বিয়ালে 2 চামিচ রস খাওয়াইতে পারেন তবে বুড়া মানুষের যেতে 2 চামিচ রস খাওয়াইবে না এতে এই 2 চামিচ বার্ষক পাতার রসরে নেলায় বাদে এডে ফুঁয়াতি 2 চামিচ নর্মাল পানি মিক্স করে দিবেন নইলে হয়তো অন্য হনাকান জিনিসের মাঝে আঘাত লাগিতে পারে আতালা 2 চামিচ নর্মাল পানি মিক্স করে দিই তারপরে বিয়ালের টাইম বেনের টাইম হবেন ইনশাল্লাহ হাসানির মাঝে বেশ আরাম পাবেন সো এই আসিল আজিয়ার ভিডিও নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করেন নেক্সট ভিডিওর মাঝে আয়ান আল্লাহ আর ভালো কিছু চেষ্টা করতে আল্লাহ দিয়ে হাইতে রাখি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু